এই জম্বিটি তার মায়ের কাছে আসে এবং বলতে থাকে, মা আমার জম্বি বন্ধুগুলো কোথায়? তখনই তার মা তো অনেক ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, ওই যে তোমার জম্বি বন্ধুগুলো। তুমি যদি তোমার মাকে ভালোবাসে থাকো তাহলে ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নিব তুমি মা বাবা কাউকেই ভালোবাসো না। এই জম্বিগুলো এখানে পাগলের মতো নাচতেছিল। তখন বলতেছে, তোমরা আমাকে রেখে একা একা ডান্স করতেছো, আমিও যাচ্ছি। তখনও সে তো ডান্স করতে করতে চলে যায় এবং সকল জম্বি একসাথে হয়ে ডান্স করতে থাকে। তারা অনেক মজা করে।